নমস্কার, আপনারা দেখছেন আর প্লাস নিউজ। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। রোববার দুপুর 2টো সময় হ্যালো ডক্টরের। আর হঠাৎ করেই কনকনে ঠান্ডা শীত পড়েছে। পড়বে না করেও জাঁকিয়ে শীতে জুবুথুবু গোটা রাজ্য। আর এই এত কনকনে ঠান্ডাতে বেড়েছে অসুস্থতা, সর্দি, হাঁচি, কাশি, শ্বাসকষ্ট জেরবার আমাদের বাড়ির অনেকেই। তো এই আমরা কিভাবে সুস্থ থাকবো? কেন এই সর্দি, কাশি, শ্বাসকষ্ট এতটা পরিমাণ বেড়ে যায় শীতকালে? আগে থেকে কি কোনোভাবে প্রিকশনসের উপায় আছে? কি ভাবে আমরা সাবধান থাকবো? এর ট্রিটমেন্টই বা কি? এই সমস্ত কিছু বিষয়ে আজকে আলোচনা করব হ্যালো ডক্টরে। আর দুটি টেলিফোন নাম্বার আপনাদের জন্য খুলে দেওয়া হচ্ছে, আমাদের স্ক্রিনে যাচ্ছে দুটি নাম্বার দেখে আপনারা সরাসরি ফোন করে স্যারের সঙ্গে, আজকে যে ডাক্তারবাবু আছেন আমাদের স্টুডিওতে, তার সঙ্গে এই বিষয়ে, সংশ্লিষ্ট বিষয়ে, শীতকালীন অসুস্থতা নিয়ে কথা বলতে পারেন। আমাদের সঙ্গে স্যার রয়েছেন ডক্টর রাজদীপ দত্ত। স্যার, আপনাকে স্বাগত আর প্লাস নিউজ এবং হ্যালো ডক্টর অনুষ্ঠানে। নমস্কার আপনাদের সবাইকে। একদম স্যার, যে বিষয়টা প্রথমেই জানবো আপনার কাছে, শীতকালীন অসুস্থতার মধ্যে আপনারা ঠিক কি দেখেন? দেখুন, বেসিক্যালি শীতকালীন অসুস্থতার মধ্যে বেশিরভাগ মানুষই ঠান্ডা, সর্দি, কাশি এই সমস্ত নিয়েই বেসিক্যালি আসেন আমাদের কাছে। তো এর মধ্যে দেখা যায় যে বিভিন্ন ধরনের এই সর্দি কাশি থেকেই আবার অনেক মানে রাস্তা স্টার্ট হয়ে যায়। মানে তাকে যখন মেডিকেলি এক্সামিনেশন করতে যাওয়া হয় তখন অনেক কিছু শুরু হয়ে যায়। তো ডিটেলটা আলোচনা করব। তো বেসিক্যালি ধরুন, সর্দি কাশির মধ্যে শুকনো একটা কাশি থাকে মানুষের মধ্যে, আর একটা ধরুন কফ উঠতে থাকে, সেই ধরনের একটা সমস্যা থেকে থাকে। তো এই দুটো সমস্যার ক্ষেত্রেই আমরা আজকের আলোচনাটাকে আমরা করলে ভালো হবে। একদম, আমরা মূলত কাশির উপরেই তাহলে আজকের বেশি আলোচনা রাখবো, যাতে আপনাদের যারা কাশিতে ভুগছেন, ড্রাই কাফে ভুগছেন, যাদের কোনো রকমভাবে দীর্ঘদিনের কাশি, শীতকালে অনেক বেশি কষ্ট পাচ্ছেন, শ্বাসকষ্টে তা পরিণত হচ্ছে, কথা বলতে পারেন সরাসরি স্যারের সঙ্গে। নাম্বার রয়েছে আপনাদের জন্য আমাদের স্ক্রিনে। স্যার, এই ড্রাই কাফ, শুকনো কাশিটা ঠিক কেন হয়? মেইন ব্যাপার হচ্ছে গিয়ে, দেখুন এগুলোর না অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে গিয়ে কাশি হচ্ছে, তার মানে আমাদের শ্বাসনালীতে কোনো একটা জায়গায় সমস্যা আছে, তাহলে তো কাশি আসতো না। তার মানেটা কি, সবার আগে যদি আমরা আরেকটু ডিপে যাই, তাহলে লাংসে কোনো একটা জায়গায় অবস্ট্রাকশন আছে, এটাও মানতে হবে। মানে এবার এই অবস্ট্রাকশনটা কেন হচ্ছে? এই অবস্ট্রাকশনের অনেকগুলো কারণ আছে। আমরা মানে ডিটেল, আমরা ধরুন যে সমস্ত মানে স্পেশাল ক্যাটাগরিজ অফ ডিজিজ থাকে, আজকে সেইগুলো নিয়ে সমস্তটা আলোচনা করা সম্ভব নয় যদিও, কিন্তু আমরা ওভারঅল আজকে আমরা আলোচনা করে নেব যে মেন সিমটমসটা কি এবং সেই সিমটমসগুলো কি করে আমরা বুঝবো। মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে অ্যালার্জি। আপনার ধরুন কোনো একটা বিষয়ে ধুলো থেকে অ্যালার্জি থাকতে পারে, বা ধোঁয়া থেকে অ্যালার্জি থাকতে পারে। সেই ধোঁয়া বা ধুলো কোনো রকমভাবে আমাদের নাসারন্ধ্র থেকে যদি কোনো রকমভাবে ট্রাভেল করে আমাদের লাংস পর্যন্ত চলে যায়, তখন সেখানে গিয়ে যে ধরনের ডিসকমফর্ট তৈরি করে, তাতে এক ধরনের শুকনো কাশি উঠতে পারে। বেসিক্যালি আমি একটু বলি, কাশিটা না অ্যাকচুয়ালি রোগ না, মানে রোগের লক্ষণ মাত্র। কেন? কাশি হচ্ছে কি এমন একটা লক্ষণ শরীরের, যে আমাদের শ্বাসনালীতে কোনো ধরনের ইটারেশন বা নতুন কোনো যদি ফরেন পার্টিকেলস যদি এসে জমা হয়ে থাকে, সেই জমা ফরেন পার্টিকেলসকে বার করার মূল রাস্তাই হচ্ছে গিয়ে কাশি বা কফ, এর মাধ্যমেই কিন্তু অ্যাকচুয়ালি বেরোয়। তো বেসিক্যালি কাশি হয়েছে মানে একটা কথা তো ঠিক, এটা 100% নিশ্চিত আমাদের বুঝতে হবে যে কাশি হয়েছে মানে তার মানে আপনাদের শরীরে কোনো না কোনো একটা ফরেন পার্টিকেলস বা কিছু না কিছু ভাবে একটা ইটারেশনস হয়েছে। স্যার, আরো ডিটেইলসে জানবো যে শীতকালে এটা বাড়ে কেন, বা এই কুয়াশার দাপটটা থাকে, কিভাবে সাবধান থাকবো। তবে দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছেন হ্যালো ডক্টরে? হ্যাঁ, আমি দেবাশিস হাজরা বলছিলাম খড়গপুর থেকে। হ্যাঁ বলুন, নামটা বলেছেন, এবার বয়সটা বলুন আর প্রশ্নটা বলুন। আমার বয়স হচ্ছে 56। আচ্ছা। হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি সিকেডি পেশেন্ট। হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি স্যারকে বললাম আমি সিকেডি পেশেন্ট। তো আমার গোড়াটা প্রচন্ড ব্যথা। তো আমি পেন কিলার তো খেতে পারবো না, তো আমি তার জন্য কি করতে পারি? মানে আমি আজিথ্রাল 500 কি খেতে পারি বা খেতে পারি? তো কাইন্ডলি যদি বলেন, কারণ আমি সিকেডি পেশেন্ট, মানে বুঝতেই পারছেন স্যার, আমার তো অনেক কিছু লিমিটেশন আছে। তো কাইন্ডলি যদি একটু বলেন। আপনার কাশিটা কিরকম ভাবে হয়, মানে কতদিন ধরে হচ্ছে? আমার কাশি হয় না স্যার, আমার গলায় প্রচন্ড ব্যথা। আচ্ছা, গলায় প্রচন্ড ব্যথা, কাশি নেই, কিছু নেই স্যার, গলায় প্রচন্ড ব্যথা। আচ্ছা বুঝতে পেরেছি।
আমি আচ্ছা স্যার, আনসার দেওয়ার আগে দেবাশিস বাবুকে অনেক ধন্যবাদ ফোন করার জন্য। আরো একজন দর্শক বন্ধু আছেন, তারপর আমরা একটু দুটো আচ্ছা, আনসার দিয়ে একদম, নেব। একদম, একদম। আমাদের সঙ্গে পরবর্তী দর্শক বন্ধু কে রয়েছেন? বিপ্লব মন্ডল। হ্যাঁ বিপ্লব বাবু বলুন। আমার 2021 সালে করোনা হয়েছিল। আচ্ছা তারপর থেকে আমার একটুখানি হাঁটাচলা করলে একটু হাঁপিয়ে যাচ্ছে, আচ্ছা মানে সর্দি কাশি থাকছে কিন্তু একটু সহজে হাঁপিয়ে যাচ্ছে। আমার ইসিজি, ডবল ইজি, ইজি সবই করা হয়েছে, কোনো দোষ নেই, হুম, কিন্তু একটুখানি হাঁটাচলা করলেই আমি হাঁপিয়ে যাচ্ছে। মানে সেটা কি শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে? মানে একটু হাঁপিয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট শুরু হচ্ছে একটু। আচ্ছা স্যার, প্রশ্ন আছে কিছু? আপনি বেসিক্যালি আপনি কি মানে ফ্ল্যাটে থাকেন না মানে বাড়িতে? বাড়িতে? না, আমি বাড়িতে থাকি, কিন্তু আমি অফিসটা হচ্ছে সেক্টর 5 আমার অফিস। কত তলায়? আমার অফিস 4th তলায়। আমাকে হাঁটাচলায় অফিসে 6 ফ্লোর 7 ফ্লোর যেতে হয় আমাকে। যদি সিঁড়ি দিয়ে উঠি আমি হাঁপিয়ে যাচ্ছি। বুঝতে পেরে গেছি। বেশ, বিপ্লববাবু ধন্যবাদ ফোন করার জন্য। আপনারা অনুষ্ঠান দেখতে থাকুন, নিশ্চয়ই স্যার আপনাদেরকে গাইড করবেন। স্যার তো বেসিক্যালি প্রথম কথা হচ্ছে গিয়ে যিনি প্রথমে বললেন, হ্যাঁ সিকেডি পেশেন্টস, তো তার ক্ষেত্রে আমার একটাই বক্তব্য, যখন গলা সোর থ্রোট, গলায় যখন ব্যথা, এখন এই ধরনের পেন কিলার এখন এই মোমেন্টে খাওয়াটা ঠিক নয়। হ্যাঁ, এবং এক্ষেত্রে সোজা একটা খুব সহজ রাস্তা আছে, সেটা হচ্ছে গিয়ে দুটো রাস্তা আছে, দুটো সলিউশন দুটো আছে। একটা হচ্ছে গিয়ে মানে গরম জল মানে ভাপ করে সেটাকে ভালো করে স্টিমটাকে গলার মধ্যে নিতে হবে, এটা গেল 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে গিয়ে গরম জলে একটু নুন ফেলে গার্গেল করতে হবে দিনে মিনিমাম, এই দুটো প্রসেস মিনিমাম দিনে 3 থেকে 4 বার করে করতে হবে, এটা গেল 1 নম্বর। আর 2 নম্বর কথা হচ্ছে গিয়ে সাইড এফেক্টস যেহেতু হতে পারে অন্যান্য মেডিসিনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি জেনারেলি বলি না, তবু সেক্ষেত্রে আমি বলছি যে কোনো ধরনের কাঢ়া, হ্যাঁ সেই ধরনের কাঢ়া কিন্তু নিতে হবে, যদি বাড়িতে তৈরি করে নেয় সেটা সব থেকে ভালো। হ্যাঁ, কারণ অনেক হার্বাল সাপ্লিমেন্টসই আছে যেগুলো মানে রিফাইন্ড নয়, এটা নিয়ে আমি পরে আসবো। হ্যাঁ, আর এক্ষেত্রে আর একটা জিনিস, আমার কারাইউ বলে একটা আমার নিজস্ব রিসার্চ আছে, যেটা খুবই ভালো ক্যাটাগরি রিসার্চ, সেটাও নিতে পারেন উনি, তাহলেও আমার মনে হয় যে ধরনের সমস্যায় উনি ভুগছেন সেই সমস্যাগুলো মিট আপ হয়ে যাবে। এটা গেল 1 নম্বর। 2 নম্বর কথা হচ্ছে গিয়ে যিনি বললেন যে আমি হাঁটতে আমার অসুবিধা হচ্ছে, তার মানে ওনার সেলুলার অক্সিডেশন খুব কম, মানে অক্সিজেন শর্টেজ থাকছে ওনার, অল্প স্বল্প বিয়েতেই হাঁপিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আমি বলবো ওনাকে ভালো একটা ডাক্তার দেখিয়ে ভালো অ্যান্টি অক্সিডেন্ট গোছের কিছু যদি উনি সাপ্লিমেন্ট কিছু নিতে পারেন, এবং সাইড বাই সাইড ওনাকে কিছু শ্বাসের ব্যায়ামও করতে হবে। এই দুটো জিনিস যদি উনি করতে পারেন তাহলে খুব ভালো হয়, কষ্টটা কমে যায়। এবং এক্ষেত্রেও আমার ইমিউজান বলে একটা সাপ্লিমেন্ট আছে আমার নিজের তৈরি অ্যান্টি অক্সিডেন্ট, যেটা অন্যান্য মার্কেটের অন্যান্য মানে সাপ্লিমেন্ট যেগুলো আছে তাদের থেকেও ওরাক ভ্যালুতে প্রায় 5 টাইমস বেশি। হ্যাঁ, মানে আমরা এটা কেমিক্যালি ল্যাবে টেস্টেড করেছি, যেটা টেস্ট রিপোর্টসগুলো পর্যন্ত আমরা বিআইএস টেস্টিং ল্যাবে দিয়েছি, তো সেটাও উনি নিতে পারেন ইমিউজ্যান্থ। তো এটা হলেও ওনার কিন্তু খুব তাড়াতাড়ি এই প্রবলেম থেকে সর্ট আউট হয়ে যাবে। স্যার আরো দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন বলুন প্লিজ। হ্যালো হ্যাঁ, শোনা যাচ্ছে। বলুন বলুন, আমরা শুনছি। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছি। হ্যাঁ বলুন, আমি প্রশ্নটা আমার বলুন। মায়ের সম্বন্ধে ডাক্তারবাবু একটু বলবো। হ্যাঁ নিশ্চয়ই, ডাক্তারবাবু শুনছেন, আপনি মায়ের বয়স বলে সমস্যা কি হচ্ছে বলুন। হ্যালো, শোনা যাচ্ছে, আপনি টিভির সাউন্ডটা একদম আওয়াজটা কম করে দিন, সরাসরি টেলিফোনে কথা বলুন। আমি বলছিলাম কি আমার মায়ের মানে অ্যাজমা রোগী, ঠিক আছে? আমার মায়ের বয়স হচ্ছে 69 বছর বয়স। হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন। অ্যাজমার সমস্যা রয়েছে, এরপর? অ্যাজমার সমস্যা আছে ওনার, আবার হচ্ছে কি আমি মেসেজ কেমে দেখিয়েছিলাম, ওনার হচ্ছে কি বন টিভি হয়েছে। আমার মেয়ে আমার মায়ের কাছে থাকে, ডক্টরবাবু বলেছে আমার মেয়েকে নাকি টিভির ওষুধ খেতে হবে। আমার মেয়েকে নাকি টিভির ওষুধ খেতে হবে বলেছে, ওটা কি ঠিক? মানে আপনার মায়ের টিবি আছে? আপনি টিভি সাউন্ড একদম কম করেননি দিলীপ বাবু, আমরা দুঃখিত, আপনার ফোনটা কাটতে বাধ্য হচ্ছে। প্লিজ যারা ফোন করবেন নিজেদের বাড়িতে টিভি সাউন্ডটা একটু মিউট করে আওয়াজটা একদম কমিয়ে দিয়ে সরাসরি টেলিফোনে কথা বলুন। আমি যেটুকু বুঝতে পারলাম, আসছি আপনার কাছে, আরও একজন দর্শক বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন বলুন। হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন? আমার এই ধরুন অনেকদিনই আমার এই ঠান্ডা কাশিটা যায় না আমার। বয়স কত গণেশ বাবু? আমার বয়স 60+। আচ্ছা স্যার, প্রশ্ন থাকলে বলবেন। তো অনেক দিন ধরে যাচ্ছে না, মানে আপনার
কাশিটা কি হয়, শুকনো কাশি না কি ধরনের কাশি হয়? না, কাশিটা বেরিয়ে যায়, কাশি দিলে খানিকটা বেরিয়ে যায়। মানে কফ বেরোয়? হ্যাঁ, বেরোয় বেরোয়। আচ্ছা, এর আগে আপনার আর কোনো রকম সমস্যা হয়েছিল বুকের? না, এমনি অন্য কোনো সমস্যা নেই। আমি ধরেন এই গান বাজনা করি তো, রাজটাকে হরিনাম করি তো, ওই জন্য আমার ঠান্ডাটা 12 মাস কাল লেগেই যায়। মানে কীর্তন ঠির্তন করতে গেলে রাত্রির বেলায় বিভিন্ন স্টেজ হ্যাঁ, প্রোগ্রাম হ্যাঁ। করতে হয়। হ্যাঁ, বুঝতে পেরেছি, হ্যাঁ। বুঝতে পেরেছি। বেশ, গণেশবাবু ধন্যবাদ, আপনি অনুষ্ঠান দেখুন। স্যার, দুটো প্রশ্ন রয়েছে তো আপনার কাছে। হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে গিয়ে যিনি বললেন, আমি তো ঠিক ভালো করে বুঝতে হ্যাঁ, পারলাম না। আপনি শেষেরটা উত্তর দিন, তারপরে আমরা ওটা হ্যাঁ, বোঝার হ্যাঁ, চেষ্টা তো করব। এক্ষেত্রে এনার যে সমস্যাটা, গলায় যে সমস্যা মানে কফ হচ্ছে বা যে সমস্যাগুলো হচ্ছে, এগুলো বেসিক্যালি ওনার সাধারণত ঠান্ডা সর্দি লেগেই হচ্ছে। তো যে কারণে ওনাকে সবার আগে গলাটাকে ঢেকে রাখতে হবে, বিশেষ করে ঠান্ডার সময়। হ্যাঁ, এবং গলাতে অবশ্যই গার্গেল করতে হবে নিয়মিত, এবং সাথে অবশ্যই আমি যেটা বললাম যে একটা কাঢ়া করে যদি খাওয়া যায়, বা আমাদের যে প্রোডাক্টটা আছে কাঢ়াইউ, এটাও যদি নেন, হ্যাঁ, তাহলে কিন্তু এটা উইদাউট সাইড এফেক্ট বলা উচিত না, সামান্য প্রবলেম হলেও, সামান্য হলেও থাকে। হ্যাঁ, যদিও সেটা কন্ট্রোল অ্যাটমসফিয়ারের ভেতরেই, হ্যাঁ, মানে সাইড এফেক্ট ফ্রি এরকম কখনো হতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, যেটা সব থেকে শরীরের জন্য আদর্শ সেই রকম ভাবেই তৈরি করা। তো একদম। সেই স্যার, ধরনের আপনি প্রোডাক্ট যেটাকে কারা বলছেন আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, কাইন্ডলি যদি একটু বলে দেন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বানাবে। ঘরোয়া পদ্ধতিতে কাঢ়া বানাবার একটা রাস্তা আছে। আপনারা একটা কাজ করতে পারেন, একটুখানি 2 গ্লাস গরম জল নিলেন, মানে জলকে একটু গরম করে নেবেন। হ্যাঁ, মানে জল দিলেন কিসে, কেটলিতে, তার মধ্যে একটুখানি আদা ফেলে দিলেন। ঠিক আছে, এটা আমি আর 5টা মা বোনেদের জন্য, যারা খুবই মানে গরিব মানুষ এবং যারা অ্যাফোর্ডেবিলিটি নেই, তাদের জন্য বলছি। হ্যাঁ, তো একটুখানি আদা ফেলে দিলেন, এবং তার মধ্যে একটুখানি আপনারা তুলসী পাতা ফেলে দেবেন। ঠিক আছে, এবং তার সাথে একটুখানি হালকা করে দারচিনি একটুখানি ফেলে দিলেন, আর তার সাথে একটুখানি আপনারা গোলমরিচ ফেলে দিলেন। ঠিক আছে, দিয়ে আপনারা এটাকে ভালো করে 15 মিনিট ধরে ফোটান। হ্যাঁ, 15 মিনিট ধরে ফোটান। এর মধ্যে আপনি হালকা করে হলুদও একটু দিতে পারেন। হ্যাঁ, যদি ভালো হলুদ থাকে, হ্যাঁ, ভালো টারমারিক হলুদ থাকে, সামান্য হলুদও দিতে পারেন। দিয়ে ভালো করে 14-15 মিনিট ধরে ফোটান জলটাকে। ফোটানোর পর এইগুলোকে ছেঁকে ফেলে যে জলটা বেরোবে, একদমই লাগাবেন না, মানে চিনি দেবেন না। হ্যাঁ, চিনি দেবেন না। এবং যদি কারোর খুব দরকার পড়ে, যে মিষ্টি ছাড়া খেতে পারেন না, সেক্ষেত্রে সামান্য মধু দিলেও দিতে পারেন। আচ্ছা, দিয়ে সেটাকে খান, দিনে 3 বার থেকে 4 বার সেটা খান, তাতে অনেকাংশে আপনারা সাপোর্ট পাবেন। একদম। এছাড়া তো আপনাদের আবিষ্কার কারাই রয়েছে, আমি আসবো সেটার বিষয় ডিটেলসে আরো। তবে দুজন দর্শক বন্ধু রয়েছেন, একটু আপনাদের অপেক্ষা করতে হবে। আমরা আলোচনার মাধ্যমেই তো ফোনগুলো নিচ্ছি, তার মধ্যেই তো একটু অপেক্ষা করুন। কে রয়েছেন বলুন? ঠান্ডা লাগাই একবারই থাকছে না, শ্বাসকষ্ট হয়েছে। আচ্ছা, আপনার বয়স কত? আমার বয়স 55-51 হলো। ঠান্ডা লাগা সারছে না মানে কি সর্দি কাশি শ্বাসকষ্ট হচ্ছে, না জ্বরও আছে? মাথা ঘষছি তো ঠান্ডা লেগে যাচ্ছে, গলা বসেছে, আর কাশি অতিরিক্ত কাশি আর এই শ্বাসকষ্ট। তাই আমার ঠান্ডা লাগা দিচ্ছে না, চান করছি সিদ্ধনু, তাই না পাচ্ছি, তাও কষ্ট করে চান করছি। এটা ঠান্ডা লাগা আমার যেছেই না। আচ্ছা, মানে ঠান্ডা লাগা কমছে না। স্যার, কোনো প্রশ্ন আছে? না, শ্বাসকষ্ট আর বেশ। বলছি কফ বেরোয় কি? কফ বেরোয়? কফ বেড়ে এখন এই তুলসী পাতা খাতে একটু অল্প, তবে কফ উঠে। একটাই রাস্তা, যেটা হচ্ছে কি, বেশ, আপনি দেখতে থাকুন অনুষ্ঠান। স্যার, আপনি একটু নোট ডাউন করুন, আরো একজন দর্শক বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন বলুন? কে রয়েছেন? হ্যাঁ, নমস্কার, বলুন। আমি দক্ষিণ 24 পরগনা থেকে প্রণতি মিস্ত্রি বলছি। হ্যাঁ, প্রণতিদি বলুন, কি জানতে চাইছেন? আমার এজ হচ্ছে 34। অ্যাকচুয়ালি যেটা হয়েছে, অনেকদিন মানে এই ধরুন 4-5 দিন ধরে আমার কান মানে একদম মানে ঠান্ডা লেগেই বুঝতে পারছি, কাশিটা হচ্ছে খুব হালকা, আর ঠান্ডা লেগে কানে আমি মানে একদম মানে বলে না যে কান বন্ধ হয়ে থাকে, মানে সেই রকম কন্ডিশন হয়েছে। কানে মানে আমি মনে হচ্ছে যেন চাপ হয়ে আছে, মানে আওয়াজগুলো আমি কম শুনতে পাচ্ছি। আচ্ছা, আর সঙ্গে কাশি আছে, কাশি সর্দি আছে?
কাশি, হালকা কাশি আছে, কফ হালকা উঠছে, তবে মনে হচ্ছে ভিতরে সর্দি আছে। আচ্ছা স্যার, প্রশ্ন কিছু আছে? না, এক্ষেত্রে কি মনে হয়? বেশ, প্রণতিদি ধন্যবাদ। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন, স্যার নিশ্চয়ই আপনাদেরকে গাইড করবেন। হ্যাঁ, দেখুন, হতে পারে যে দ্বিতীয় জন যিনি বললেন কানে সমস্যা আছে হয়তো কোনো, যে কারণে হয়তো সর্দিটার কারণে হয়তো কানের ইয়ার ব্ল্যাক হয়তো ব্লকেজ হয়ে আছে বা কোনো রকম হয়তো সমস্যা আছে, যে কারণে একজন ভালো স্পেশালিস্ট ইএনটি কে অবশ্যই দেখে নেওয়া উচিত। আর যেহেতু ওনার সর্দিটা খুব একটা বড় প্রবলেম না, ওনার কানের সমস্যাটাই বড় প্রবলেম, সেক্ষেত্রে ইএনটি কনসালটেন্ট করা অবশ্যই দরকার। এবং এখানে কি ভ্যাপার নেওয়া বা গরম ভাপ নেওয়াটার মানে কোনো উপকারে লাগতে পারে? দেখুন, কতটা লাগবে এ বিষয়ে মানে সঠিক করে বলা যাবে না, তবে যদি গলায় কোনো ইটারেশনস থাকে সেই ইটারেশনসের ক্ষেত্রে ভাবটা নিলে বা গার্গেল করলে তাতে অনেকটা উপকার পাবেন বটে, কিন্তু কানে যেখানে সমস্যা হয়ে আছে, বন্ধ হয়ে আছে, তো হয়তো সামান্য হয়তো একটু এদিক ওদিক হেল্পের হতে পারে, কিন্তু যেটা উনি বলছেন পুরো স্টাক হয়ে আছে সেইটা হয়তো কমবে না। আচ্ছা, আমরা অবশ্যই পরবর্তী দর্শক বন্ধুর কাছে যাব যিনি রয়েছেন, কিন্তু একটু ওয়েট করুন প্লিজ। স্যার, আরো একজন যিনি ফোন করেছিলেন 50-এর উপরে বয়স, একজন গ্রামের মহিলা, তাকে প্রচুর ওনার ওই একই সলিউশন। ওনার সেক্ষেত্রে একটাই সমস্যা যে ওনার ওই মানে নর্মাল কাড়াতে হচ্ছে না, যে কারণে ওনার স্পেশালাইজটা লাগবে। সেক্ষেত্রে যদি উনি সাইড এফেক্টস ছাড়া বা সাইড এফেক্টস কম যুক্ত কাড়া নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের কাড়াইও নিতে হবে, নতুবা উনি কোনো ভালো কোনো ডক্টর কনসাল্ট করে তার অ্যাকচুয়ালি রুট কজটা ধরে তাকে সলভ করলেই বেটার হবে। একদম। এবং আপনি যে কাড়াটা আগে বললেন, উনি তো পুরোটা সেটা খাচ্ছেন, উনি শুধু তুলসী পাতা ফুটিয়ে এই ধরনের কিছু না, শুধু তুলসী পাতা ফুটিয়ে না, ওইটা পুরো দেখুন একবার করে, যেটা আমি বললাম। হ্যাঁ, তাতে যদি কিছুটা উপকার হয় তো ভালো, যদি না হয় সেক্ষেত্রে রেনেটাস কাড়াইও আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই আপনি সুবিধা পাবেন। একদম। আপনি একটু আমাদের লাইভের আগে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, আগে গিয়ে এই অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে আমাদের ফেসবুক পেজে দেখবেন, ওখানে স্যার বলে দিয়েছেন যে কিভাবে কি তৈরি করে খেতে হবে। আরো একজন দর্শক বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে, কে রয়েছেন বলুন? হ্যাঁ বলুন, বলুন, শোনা যাচ্ছে। হ্যাঁ, আমি কোলাঘাট থামার পর থেকে করছিলাম। আচ্ছা, আমার ছেলে এই 13 বছর প্লাস বয়স, ওর প্রচন্ড শ্বাসকষ্ট প্লাস স্কিনের সমস্যা, ওর আইজি প্লাস 22,000-এর কাছাকাছি আইজি টেস্ট করেছি আমরা। হ্যাঁ, বলছিলাম শ্বাসকষ্ট প্লাস অ্যালার্জির জন্য নাকটাও প্রায় বন্ধ। যদি কিছু একটু বলে দিতেন, কোন রেমেডিস কিছু। আমরা ডাক্তার দেখাচ্ছি, কিন্তু স্যারকে পাইনি। ফার্স্ট টাইম আমি ইউসোনোফিলস বেড়ে আছে কিনা আপনি সরাসরি কথা বলুন। ইউসোনোফিলসটা বেড়ে আছে মানে কত আছে ইউসোনোফিলস? ইউসোনোফিলস স্যার আছে 22 মতো আছে। ইউসোনোফিলটা 22 আছে, কিন্তু আইজিটা 21,456। আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চাকে আমি একটাই কথা বলবো যে আপনারা যদি সম্ভব হয় তাহলে ওই কাড়াইউটাকে আপনারা ইউজ করুন, কারণ এর মধ্যে লিভোসিট্রোজিন এবং সিফ্রোডাক্সিনের যে স্পেশাল সাইড এফেক্ট সেটাকে ক্রস করে এর যে ভালো গুণটা, সেই ভালো গুণটা কিন্তু বর্তমান রয়েছে, যে ক্ষেত্রে আপনার ছেলের ক্ষেত্রে অনেকটা সুবিধা হলে হতে পারে। আচ্ছা, আরো একজন দর্শক বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছেন বলুন? হ্যালো। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন। হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি। হ্যাঁ বলুন, কি প্রশ্ন? নামটা বলুন, কি প্রশ্ন বলুন। দীপক সেন। বলুন এবার। বলছি আমি হকারি করি তো। আচ্ছা, হকারি করি, সাইকেলে করি। তা ওই সাইকেলে ওই মানে রোডে যখন ধুলোবালি লাগে না, ঠিক তখন মনে হচ্ছে মানে নাকটা আটকে আছে। এটা হ্যালো। হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, আপনার প্রশ্ন আমরা শুনতে পাচ্ছি, বলুন। হ্যাঁ, বলছি যে আমি হকারি করি তো, সাইকেল চালিয়ে। এবার জিটি রোডে মানে গাড়ির যে ধুলোগুলো লাগে না, বোঝা গেছে, মনে হচ্ছে যেন নাক আটকে আছে। বেশ, দীপক বাবু ধন্যবাদ, আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। এটা দীপক বাবুর মাধ্যমে, মানে ওনার প্রশ্নের মাধ্যমে আপনি হাজার লাখো মানুষের প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন। একদম একদম একদম। এবং সেই সমস্ত ভাইদের জন্য যারা আর কি এই ধরনের হকারি করেন বা রাস্তায় স্পেশাল চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে তাদের করতে হয়, আমি যেটা বলতে যাচ্ছিলাম, সবার আগে কিন্তু প্রত্যেককে একটাই রিকোয়েস্ট, প্রচুর পরিমাণে ভিটামিন সি সাপ্লিমেন্টস খেতে হবে। মানে লেবুর জল খেলেও হবে, মানে আমার কথাটা যদি খুব টাফ লাগে তো বাংলায় বলছি, লেবুর জল, ওটাই হচ্ছে কি ভিটামিন সি সাপ্লিমেন্টস। ঠিক আছে, লেবুর জল খেতে হবে প্রচুর পরিমাণে, 1 নম্বর। হ্যাঁ, জল খেতে হবে প্রচুর পরিমাণে, এটা হয়ে গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে গিয়ে কোনো রকম ভাবে তামাক গুটখা বা স্মোকিং করা যাবে না, এটা গেল 3 নম্বর। এটা হচ্ছে সর্বোপরি, এটা দরকার সবার আগে। ঠিক আছে, 4 নম্বর হচ্ছে গিয়ে
যে ধরনের সমস্যা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমি যেটা বলেছি, গরম জলে ভাপটা নিলেই অনেকাংশে আপনারা রিলিফ পেয়ে যাবেন। আর ওই নুন একটু সামান্য মিশিয়ে নেবেন এবং সাথে ওই কাড়া যেটা আমি বললাম, হ্যাঁ, এইটা করে খেলেই আমার মনে হয় এই যে সমস্যা যেটা নর্মালি হচ্ছে, এবং এইটা কিন্তু বন্ধ করবেন না, শীতকালীন বন্ধ করবেন না, মানে অনেকে কি করে যে কমে যায় তখন বন্ধ করে দেয়, একদম করবেন না। মিনিমাম 10 থেকে 15 দিন কন্টিনিউ করে তারপর বন্ধ করবেন, 7-8 দিন বন্ধ করে তারপর আবার স্টার্ট করবেন। ঠিক, এটা কিন্তু অনেক অনেক দর্শক বন্ধুই জানতে পারলেন যারা এরকম রাস্তায় হকারি করতে হয় বা বাইরে যাদের এরকম ঘুরে কাজ। এবং স্যার, এবং mask- নাক কানটা হ্যাঁ, ঢেকে চলবেন, নাক কানটা ঢেকে চলবেন। পারলে একটা যদি মাস্ক পারেন তো নাকে সব সময় না হলেও যখন দেখছেন খুব ধুলোবালি ঠিক। তখন ওই সময় একটু লাগিয়ে নেবেন, একদম। আর কানটা ঢেকে নেবেন। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন স্যার, একটু কথা বলি। নমস্কার, কে রয়েছেন? হ্যাঁ, আমি শান্তিপুর থেকে শম্ভুনাথ বলছি। হ্যাঁ দাদা, বলুন কি জানতে চাইছেন? হ্যাঁ, বলছি যে আমার ছেলের বয়স হচ্ছে 24। আচ্ছা। আচ্ছা, এবার ওর কি মোটামুটি সারা বছরই ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, হঠাৎ করে লেগে যায়, হঠাৎ করে আবার কমেও যায়। আচ্ছা। তো আমি অ্যালোপ্যাথি ডাক্তার প্রায় 5-6 মাস করেছিলাম, তারা বললেন যে অনেক ট্রিটমেন্ট হলো কিন্তু কমলো না। তারপরে ইএনটি বলেছিলেন এই রোগটা কমে না, হঠাৎ যদি ও অ্যাডজাস্ট করতে পারে কমে যাবে। আচ্ছা। হ্যাঁ, এইরকম একটা সমস্যা, কিন্তু শীত গ্রীষ্ম বলে হঠাৎ লেগে যায় আবার হঠাৎ কমে যায়। তখন ওইকে কোনো ঠান্ডা লাগার কোনো একটা ওষুধ হয়তো খেতে হয়। হ্যাঁ, খেলে হয়তো কমে, ভালো, না হলে ভালো থাকে না। স্যার প্রশ্ন আছে কিছু? আমার একটাই বক্তব্য, ছেলের ব্লাড টেস্ট করা হয়েছে, রিসেন্ট ব্লাড টেস্টে ইউসোনোফিল কাউন্ট কত আছে? ইউসিনোফিলটা একটু বেশি ছিল। আর কিন্তু ওই যে ওর যে IgE? স্কিনের যে টেস্ট করে তাতে বলেছে ফুড কোনো অ্যালার্জি নেই, ফুড অ্যালার্জি নেই। আচ্ছা, ফুড অ্যালার্জি নেই, তাহলে ওর কি কমপ্লিট অ্যালার্জি টেস্ট হয়েছে? হ্যাঁ, কমপ্লিট অ্যালার্জি বলতে ওই যে সেই 72 কটা সুচ ফুটিয়ে যেগুলো করে সেগুলো করা হয়েছিল। হ্যাঁ, তাতে কি অ্যালার্জি বেরিয়েছিল? মানে ওতে ওর পুরো ফুড অ্যালার্জি কিছু ছিল না। হ্যাঁ, তাহলে অ্যালার্জেন কি কি ছিল? অ্যালার্জির কি ছিল, রিপোর্টে কি বেরিয়েছিল একটু বলুন চটপট। অ্যালার্জি টেস্ট বলতে আমি ওইটাই করেছিলাম, বলেছিলাম কোনো ফুড অ্যালার্জি নেই। না, দেখুন, কিন্তু ফুড একটু অ্যালার্জি পরিষ্কার ছাড়াও থাকতে হবে। ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি। বেশ, ধন্যবাদ, আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। স্যার আরো একজন দর্শক বন্ধু আছেন, আপনি একটু নোট ডাউন রাখুন। নমস্কার, কে রয়েছেন বলুন? ইতি রায় বলছি। হ্যাঁ বলুন। আচ্ছা, উনি একজন ডায়ালিসিস পেশেন্ট। হ্যাঁ, উনি প্রচন্ড ভাবে ঘামাচ্ছে, প্রচন্ড ঘামাচ্ছে, জামাকাপড় ভিজে যাচ্ছে, প্লাস যেন শীতও করছে। মানে এত ঠান্ডাতেও? হ্যাঁ, এত ঠান্ডাতেও? এত ঠান্ডাতেও ঘামাচ্ছে, মানে 2-3 বার করে চেঞ্জ করাতে হচ্ছে। ভিজে গেলে, ঠান্ডা লেগে গেলে। জ্বর আসছে? হ্যাঁ, জ্বর বা শ্বাসকষ্ট এরকম কোনো প্রবলেম? না না না। আচ্ছা স্যার, আর কোনো প্রশ্ন আছে? জ্বর নেই। হ্যাঁ, এত ঠান্ডাতে। ওনার পালস কি ফল করছে? অক্সিজেন স্যাচুরেশন কত? ডায়ালিসিস পেশেন্ট উনি। ডায়ালিসিস পেশেন্ট। আর অক্সিজেন স্যাচুরেশন কত? না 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 না, নেই নেই নেই। অক্সিজেন স্যাচুরেশন না, অক্সিজেন স্যাচুরেশন হয়তো বুঝতে পাচ্ছেন না, মানে মাপা হয়েছে? হ্যাঁ, অক্সিজেন স্যাচুরেশন কি মাপা হয়েছে বাড়িতে? না, ও ভর্তি ছিল তখন আমরা প্রতি মাসেই টেস্ট করাই, কিন্তু ওইসব কিছু নেই। আচ্ছা, ডায়ালিসিস চলে। ঠিক আছে, ধন্যবাদ ফোন করার জন্য ইতিদি, আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। হ্যাঁ স্যার। দ্বিতীয়টা বলি আগে, যেহেতু সিরিয়াস কেস। বেসিক্যালি আমার মনে হয় ওনার ভাইরাল ফ্যাটিনিটি হয়েছে, এবং ভাইরাল ফ্যাটিনিটি হয়তো হয়েছে, হয়তো জ্বর আসছে না, এরকমও হতে পারে। এখন সেটা দেখতে হবে যে কি ধরনের ভাইরাল ফ্যাটিনিটি হয়েছে, সেটা ব্লাড টেস্ট না করলে, এবং অক্সিজেন স্যাচুরেশন উনি আমি বলতে পারলেন না, উনি ওনার মানে শ্বাসকষ্ট হচ্ছে কি হচ্ছে না সেটাও বোঝা গেল না। তো এখান থেকে তো এরকম ভাবে এটা ডায়াগনোসিস করা মানে জাস্ট লাইক ইম্পসিবল। ডক্টরকে দেখানো এটা সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে কি উনি মেডিসিনেরই কোনো একটা ডাক্তারকে দেখাক সবার আগে, হ্যাঁ, এবং আমার মনে হয় এই টেস্টগুলো সবার আগে করা উচিত। হ্যাঁ, নাহলে কিন্তু এটা ঠিকঠাক যাবে না। আচ্ছা, আরো একজন ফোন করেছিলেন। হ্যাঁ, ওনার ক্ষেত্রে আমি বলি, উনি যেটা বললেন না যে ছেলের ওনার সমস্যাটা রয়েছে, 24 বছরের ছেলের, বেসিক্যালি যে ডাক্তার বলেছে যে এটা কমে না, এটাও যেমন ঠিক কথা, উনি ডাক্তারবাবু একদম ঠিক কথা বলেছে, ঠিক তেমনি এটাও ঠিক কথা, যদি ওটা কন্ট্রোলে রাখা যায় কোনোদিন ওটা হবেও না। ঠিক, এটাও ঠিক কথা। তো ব্যাপারটা হচ্ছে কি কন্ট্রোলে রাখা, এবং তার জন্য প্রপার ম্যানেজমেন্ট করা, যেটা আমি বললাম আমাদের যে কারাইউটা আছে, ইমিউজ্যান্থটা আছে, এই দুটো যদি এই পার্টিকুলার পেশেন্টের উপরে ইউজ করা হয় এবং তাকে যদি প্রপার মনিটরিং করা হয়,
হ্যাঁ প্রপার যদি তার ব্লাড রিপোর্ট ব্লাড কাউন্ট এগুলো যদি নয়, কারণ ও অলরেডি 5-6 বার অলরেডি ডাক্তারের পরামর্শ মতো অ্যালোপ্যাথি ড্রাগ নিয়েছে, ঠিক আছে। এগুলোতেও অনেক সময় ঘটে হাইপারটেনসিভ মেডিসিনের কারণেও এই কাশিগুলো হয়ে থাকে। এখন আমি ঠিক জানি না ওর কেসটা কি হয়েছে, তবে এটা নিলে আমার মনে হয় কমে যাবে। একদম। যিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন তিনি স্বয়ং একেবারেই শ্রীলঙ্কা থেকে, শ্রীলঙ্কা গভর্নমেন্ট থেকে বলা যেতেই পারে, তাকে বেশ কিছু তার আবিষ্কারের জন্য ভূষিত করা হয়েছে, স্যার উপাধি পেয়েছেন তিনি। আমরা সেই দিকটা অবশ্যই নজর রাখবো। এবং এত বড় একটা আবিষ্কার এবং সঙ্গে এত বড় একটা উপাধি, স্যার প্রথমেই অনেক অনেক শুভেচ্ছা আর প্লাস নিউজ পরিবারের তরফ থেকে। অনেক ধন্যবাদ। এবং এই মুভমেন্টটা ছোট করে যদি মানে প্রচুর দর্শক বন্ধু অপেক্ষা করছেন আপনার সাথে কথা বলার জন্য, এই মোমেন্টটা কতটা গর্বের ছিল, কতটা ভালো লাগা? ডেফিনেটলি এটা অবশ্যই একটা খুবই মানে প্রাউডফুল মোমেন্ট ছিল, কারণ ভারতবর্ষ থেকে প্রথমে লন্ডনে আমাদেরকে ডাকা হয়, পিয়ারসালি থেকে একটা মেডিকেল কনফারেন্স করা হয় এবং সেখানে 36টা দেশ অংশগ্রহণ করে, সেখান থেকে ভারতবর্ষ দ্বিতীয় স্থান অধিকার করে এবং তারপরে আমাদের শ্রীলঙ্কাতে ডাকা হয় এরই কন্টিনিউয়েশন পার্ট হিসাবে। এবং শ্রীলঙ্কাতে বলা হয় যে কজন আর কি পেয়েছে তাদেরকেও এখানে প্রেজেন্ট করতে হবে এবং এরাও এখানে যদি ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পারে তাহলে তাদেরকে নাইট উপাধিতে ফেলিসিটেশন করা হবে। হ্যাঁ, তো তারপরে ওখানেও আমাদের একটা যেহেতু ওখানেও একটা আমাদের মানে প্রেজেন্টেশন করতে হলো। আপনি দেখতেই পাচ্ছেন নর্থ আমেরিকার ক্যারোলিনা ইউনিভার্সিটি অ্যাডজেকা ইউনিভার্সিটি থেকে করা হয়েছিল এবং এটা শ্রীলঙ্কান গভর্নমেন্ট থেকে তখন ওটা যখন করানো হলো তখন ওখানেও আমরা ভালো রেজাল্ট করলাম। হ্যাঁ, এবং ইন্ডিয়া থেকে আমি ছিলাম আমাদের রেনেটাস থেকে, তো সেখানে রেনেটাস ওয়েলনেস থেকে আমি এই উপাধিটা পেলাম যে আপনার আমাকে নাইট উপাধিতে ফেলিসিটেশন করলে এবং এটা মেডিকেল ফ্যাটার্নিটির জন্য মানে মেডিকেল সেবার জন্য। এবং তারপরেই আমাকে এই উপাধিটা দেওয়া হয় এবং তার সাথে আমাকে ওখানে বলা হয়েছে যে ডিপ্লোম্যাটিক পাসপোর্টও আমাদেরকে অফার করেছেন সংশ্লিষ্ট দপ্তর থেকে। তো এটা অবশ্যই একটা বিরাট বড় পাওনা এবং বিরাট বড় ভালো লাগার জিনিস। আপনাদের সবার আশীর্বাদ ছিল, ভালোবাসা ছিল, তাই এটা সম্ভব হয়েছে। না অবশ্যই এরকম আরো অনেক ভালো ভালো আবিষ্কার আপনাদের হাত ধরে আমরা পাই, রোগীরা উপকৃত হোক, এটাই তো সবথেকে বড় অ্যাচিভমেন্ট। আমরা আবারও প্রসঙ্গে আসব শুকনো কাশি, এবং আপনারা ফোন করতে পারেন, আমাদের দুটি টেলিফোন নাম্বার আপনাদের জন্য রয়েছে, সংশ্লিষ্ট বিষয়ে ফোন করবেন। স্যার শুকনো কাশির কারণগুলো যদি এখানে শুকনো কাশির কারণ হচ্ছে কি অ্যালার্জি থেকে হতে পারে, ভাইরাল থেকে হতে পারে, যেটা ওই যে উনি একজন বলছিলেন না যে কাঁপছিল, ভাইরাল থেকে হতে পারে, ইনফ্লুয়েঞ্জা হতে পারে, মিজেলস হতে পারে, মিজেলস হলে আবার জ্বর আসবে না, ঠিক আছে, রাইনাইটিস থেকে হতে পারে, ঠিক আছে, অনেকের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল এসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার, মানে আপনার পেটের অ্যাসিড থেকেও, অ্যাসিড যদি শ্বাসনালী পর্যন্ত চলে যায় এবং সেখান থেকে মানে প্রথমে শ্বাসনালীতে গিয়ে আমাদের যদি পার্টিকুলার লাংসে এফেক্ট করে তখনও কিন্তু আমাদের সমস্যা বা কাশি আসতে পারে। এবং এইটা হচ্ছে গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, ঠিক আছে। অ্যাস্থেমা থেকে হতে পারে, যেটা উনি আরেকজন বলছিলেন যে অ্যাস্থেমার প্রবলেম রয়েছে, তো অ্যাস্থেমা থেকেও একটা কাশি আসতে পারে। নেজাল পলিপ, যদি নাকের মধ্যে কোনো পলিপ হয়ে থাকে তো পলিপ অটোমেটিক্যালি আটকাতে পারে, ইটেরেশন করতে পারে শ্বাসবায়ুতে, তখন একটা কাশি হতে পারে, সেক্ষেত্রে আলাদা ধরনের ট্রিটমেন্ট। আচ্ছা, এক্ষেত্রে আরেকটা হয় ডিএনএস মানে ডেরিভেটিভ নেজাল সেপ্টম, হ্যাঁ, ডিএনএস থাকলেও এটা হতে পারে। হাইপারটেনসিভ মেডিসিন, যেটা আরেকজন বলছিলেন না যে আমি অনেকবার ডাক্তার দেখিয়েছি হয়ে উঠছে না, তো এটা হতে পারে হাইপারটেনসিভ যে সমস্ত আমরা মেডিসিনগুলো ইউজ করি তার সাইড এফেক্টের কারণেও কিন্তু কাশি হতে পারে, শুকনো কাশি। এবং টিউবারকুলোসিস থেকেও কিন্তু কাশি আসতে পারে। এবং সব থেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে সেই সমস্ত ভারতীয় সেনাদের জন্য এবং যারা আমাদের সীমান্তে বসে আছেন, আমাকে পরশুদিনও কিছু একজন কর্নেল ফোন করেছিলেন যে বলেছিলেন স্যার আপনি নতুন করে কিছু বলুন না হ্যাপো সম্বন্ধে, মানে হাই অল্টিটিউড পালমোনারি ডিসঅর্ডার, হ্যাঁ, হাই অল্টিটিউড পালমোনারি এডিমা। ডিটেইলসটা জানবো, দুজন দর্শক বন্ধু আছে, একটু ফোনটা নিয়ে আমি আসছি। নমস্কার, কে রয়েছেন বলুন? শ্রীরামপুর থেকে কাকলি মণ্ডল। হ্যাঁ কাকলিদি, বলুন কি জানতে চাইছেন? হ্যাঁ, আমার এইবার শীতের শুরু থেকেই একটু ভোকাল কর্ডে একটু প্রবলেম হচ্ছিল। আচ্ছা, ভোকাল কর্ডে একটু প্রবলেম হচ্ছিল, তো আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার টেস্ট করেছেন। হ্যাঁ বলুন। টেস্ট করেছে, টেস্ট করার পর উনি বললেন না কিছু প্রবলেম কিছু নেই, একটু ভোকাল কর্ডটা একটুখানি মানে বসে আছে। তো সেটা ঠিক আছে, উনি ওষুধ দিয়েছিলেন, কিন্তু আমি এই পুরো শীতটাতেই লক্ষ্য করছি যে বারবার ঠান্ডা লেগে যাচ্ছে, আর ঠান্ডা লাগলে গলা চোখ হয়ে যাচ্ছে।
স্যার কোনো প্রশ্ন? আবার যদি একটুখানি ভেপার নিলাম, একটু গরম জল, তারপরে আবার ঠিক হয়ে যাচ্ছে। এই প্রবলেমটা হচ্ছে। ইউসোনোফিলস বারে বারে ঠান্ডা ব্লাডের লেগে কিছু যায়। টেস্ট করেছেন? হ্যাঁ, ব্লাডে টেস্ট করেছি, থাইরয়েড থেকে আরম্ভ করে সমস্ত টেস্ট করেছি, কিছু টেস্টে বেরোয়নি। ইউসোনোফিলসটা কেমন আছে? নিউফোসিসটা এই একই, মানে সবই মানে নরমাল আছে। ইউসোনোফিলস নরমাল। আচ্ছা, আইজি করেছেন টেস্ট? না, আইজি তো করিনি। ওইটা একটু টেস্ট করে দেখে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি এটার থেকে মানে রেহাই পাবো কি করে? মানে আমি একদম একদম রেহাই পাওয়া যাবে। বেশ, ধন্যবাদ কাকুলিদি ফোন করার জন্য। আপনি উত্তর অবশ্যই পাবেন। আরো একজন দর্শক বন্ধু আছেন, স্যার আসছি। নমস্কার, কে রয়েছেন? কে রয়েছেন? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যারা ফোন করবেন তাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। স্যার, কাকুলিদির প্রশ্ন। ওনার উত্তরটা হচ্ছে কি এটাই, যেহেতু ওনার বারবারই ঘুরে আসছে, তার জন্য আমি জিজ্ঞেস করছিলাম যে ব্লাডে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, বা ওনার গ্যাসের কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখতে হবে, যেটা আমি একটু আগেই বলছিলাম, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, ঠিক আছে, সেই ধরনের সমস্যা ওনার আছে কিনা সেটাও দেখতে হবে। যদি সেটা থেকে থাকে তাহলে অবশ্যই তাকে অ্যান্টাসিড বা এই জাতীয় গোছের কিছু মেডিসিন দিয়ে আগে গ্যাসটাকে ঠিকঠাক করতে হবে, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্সটাকে ঠিকঠাক করতে হবে। তার সাথে সাথে আমি যে কাড়াটা বললাম, মানে রেনেটাস কাড়াইউ, এটা যদি উনি নেন তাতে অনেক বেশি সুবিধা হবে ওনার, কারণ এগুলো একদম প্রসেস করা জিনিস তো। এবং আমি যেটা রিসার্চ করে দেখেছি যে সেফ্লোড্যাক্সিন অ্যান্ড লিভোসিট্রোজিন, এই দুটো কম্পাউন্ড আছে, যে কম্পাউন্ডগুলো আমাদের সাধারণত অ্যালোপ্যাথিতে ইউজ করে থাকি, এবং এইগুলো যদি ডাইরেক্ট খাওয়া হয় ফর দ্য প্রলং ইউজ, এগুলো কিডনিতেও সাইড এফেক্ট ফেলে। এবং যে কারণে আমরা যে কাড়াইউটাকে তৈরি করেছি, কাড়াইউর যে মানে পজিটিভনেসটা, সেটা হচ্ছে কি লিভোসিট্রোজিন এবং সিফ্লোড্যাক্সিনের থেকেও ভালো কাজ করছে, এবং সেটার মেডিকেল রিপোর্টস আমাদের কাছে আছে, টেস্ট রিপোর্টস। অন আ বেসিস অফ দ্যাট আমরা এটা ডেলিভার করি, যাতে কিনা এর সাইড এফেক্টসটা জিরো হয়। তাহলে সাইড এফেক্টসটা জিরো হলে বাচ্চা থেকে বুড়ো, আবাল বৃদ্ধ বনিতা এটাকে কিন্তু ইউজ করতে পারবে, এবং তার কোনো রকম সমস্যা হবে না। এবং এখানে যেহেতু ন্যানো টেকনোলজি করা আছে, তাই ভোলাটাইল এনক্যাপসুলেশন, মানে যে খারাপ জিনিসগুলো রয়েছে, যেমন বিভিন্ন অ্যালোপ্যাথিক ড্রাগের মধ্যেও অনেক সময় প্রসেস যদি ঠিক মতো না করা হয়, অনেক সময় অনেক সমস্যা থেকে যায়, যে এবং হার্বাল সাপ্লিমেন্টও থাকে। এগুলো শুধুমাত্র অ্যালোপ্যাথি বা হার্বাল এরকম আলাদা বলে না, ভোলাটাইল কম্পাউন্ড অনেক কিছুর মধ্যে থাকতে পারে। সেই ভোলাটাইল কম্পাউন্ডগুলোকে আমরা আমাদের টেকনোলজিতে কি করেছি, ন্যানো টেকনোলজি দিয়ে যেহেতু করা, তাই ওই ভোলাটাইল কম্পাউন্ডগুলোকে আমরা অ্যারেস্ট করে নিয়েছি। মানে ওই ভোলাটাইল কম্পাউন্ডটা শরীরে তো ঢুকবে, কিন্তু শরীরে কোনো কাজ করবে না, ডাইরেক্ট ইন্টেস্টাইন দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু অন্য ড্রাগের ক্ষেত্রে, যেমন লিভোসিট্রোজিন বা সিফ্লোড্যাক্সিনের গ্রুপের যে সমস্ত মেডিসিনগুলো বানানো হয়, সেগুলো যদি প্রপারভাবে না বানানো হয়, সেই ভোলাটাইল কম্পাউন্ডটাও কিন্তু শরীরে ঢুকে যায়, বা হার্বাল সাপ্লিমেন্টও যদি হয় সেটাও কিন্তু ঢুকে যাচ্ছে, যেটার যে সাইড এফেক্টটা লম্বা যে যাচ্ছে, এই সাইড এফেক্টটা হবে না, সেই জন্যই আমি এটা বললাম। আচ্ছা, আর দুজন দর্শক বন্ধু রয়েছেন, কে রয়েছেন বলুন। হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন। অ্যাডভোকেট অরিন্দম বলছি, সোদপুর থেকে। হ্যাঁ বলুন, কি প্রশ্ন? আমার স্নান করার পরই খুব হ্যাচ্ছ হয়, হ্যাঁ, এবং হাঁচি হয়, এবং তার সাথে নাকটা বন্ধ হয়ে যায়। আচ্ছা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। অ্যাডভোকেট অরিন্দম বলছি, স্যার কোনো সোদপুর প্রশ্ন থেকে। আছে? আপনার হ্যাঁ বলুন, প্রশ্ন বলুন। আমার স্নান করার পরই খুব হাঁচি হয়, হ্যাঁ, 100-20-25টা, এবং তার সঙ্গে নাক বন্ধ হয়ে যায়। আচ্ছা, বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, কে রয়েছেন বলুন। আমার কিছু প্রশ্নটা শুনুন। হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ, বলছি যে ওকে আপনার অ্যাসপিরিন দেওয়া হয় ডাক্তার দেখিয়ে, আর বুটিকট দেয়, আর ওই আচ্ছা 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 অ্যাসকরিল সিরাপটা দেয়, দিয়ে একটু কমে। ও একটু কোনো স্থায়ী কোনো সমাধান আছে কিনা? ওর ধোঁয়া ধুলো থেকে হয়, অ্যাসিডিটি থেকে হয়। আচ্ছা, আপনি বুঝতে পেরেছেন। বেশ, ধন্যবাদ। অনুষ্ঠান দেখুন আপনি, ফোন করার জন্য ধন্যবাদ। দেখুন, সবার আগে হচ্ছে গিয়ে, যেহেতু ধোঁয়া থেকে ওর একটা অ্যালার্জি আছে, অতএব ধোঁয়া তো দিলে চলবেই না, বা কোনো ধরনের গন্ধ, হ্যাঁ, সেগুলো বা অতিরিক্ত সেন্টস, হ্যাঁ, এগুলো ইউজ করলে চলবে না। আমি যেটা বলছিলাম অ্যালার্জেন থেকে শুকনো কাশি, এটা হচ্ছে গিয়ে সেই। তো আমাকে সবার আগে অ্যালার্জেনটাকে স্টপ করতে হবে, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে গিয়ে, যখনই হবে তখন এগুলো হচ্ছে কি স্পেশাল কেস। এই স্পেশাল কেসের ক্ষেত্রে আমাদের কাড়াইউটাকে আপনারা ইউজ করতে পারেন। এটা লিভোসিট্রোজিন আর সিফ্লোড্যাক্সিনের যে সাইড এফেক্টসটা, সেটাকে কন্ট্রোল করে এটাকে করা আছে, যার ফলে এটা অনেক বেশি ভালো কাজ করতে পারে। এবং এটা যদি
আপনারা করেন তাহলে আমার মনে হয় এই ধরনের সমস্যাগুলো, এবং সাথে ওই আমি যেটা বললাম যে গরম জলে ভাপটা কিন্তু নিতে হবে। গরম জলের ভাপটা নিলে অটোমেটিক্যালি এই যে এই ট্র্যাকটা সবসময় ক্লিন থাকবে, এবং এটা কমপ্লিট সবসময় ধরে নিতে হবে আপনার ছেলের ক্ষেত্রে। কারণ এটা তো ওর মানে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে না, কিছুদিন পরে আবার শুরু হচ্ছে, যার ফলে এটা কন্টিনিউ প্রসেসে, এবং ভিটামিন সি সাপ্লিমেন্টস ওকে নিয়ে যেতে হবে যাতে কিনা প্রপার বডি হাইড্রেটেড থাকে, এবং শরীরে অতিরিক্ত জলটাও ঠিক পরিমাণ মতো খেতে হবে। জল যেহেতু শীতকালে অনেকে কম খায়, ততএব কম জল খেলে কিন্তু চলবে না। একদম। আর ভিটামিন সি এর ক্ষেত্রে লেবুর জল, আপনি লেবুর জল একদম লেবুর জল, হ্যাঁ লেবুর জল খেলেই চলবে। আচ্ছা, এক দর্শক বন্ধু ফোন করেছিলেন সোদপুর থেকে, স্নানের পরই প্রচুর হাঁচি হয় এবং নাক বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ওনার ক্ষেত্রেও আমার একটাই বক্তব্য, ওনার আইজিটাকে একবার দেখতে হবে টেস্ট করে যে ওনার আইজিটা ঠিকঠাক আছে কিনা সবার আগে। কারণ এটা ওনার স্নান করেই হচ্ছে, তার মানে হচ্ছে কি স্নান করার সাথে সাথে উনি ঠান্ডাটা ক্যাপচার করে নিচ্ছে, ঠিক আছে। তো এখানে ওনার একটা জিনিসও দেখতে হবে যে কোনো ফরেন পার্টিকেলও ঢুকছে কিনা অ্যালার্জেন হিসাবে, সেটাও দেখতে হবে। যে মানে সাধারণত এই ক্ষেত্রে একটা অ্যালার্জি টেস্ট করে নিলেও ভালো হবে, আর তার সাথে অবশ্যই আইজিটাকে একবার দেখতে হবে। এটা দেখলে হ্যাঁ টেস্ট রিপোর্টের উপরে বেস করে, কারণ এটা ক্রনিক অনেক দিনের, তো তথেব এটাকে এখানে ইমিডিয়েট কোনো সলিউশন না দিয়ে এটা প্রপার একটা ট্রিটমেন্টের মাধ্যমে গেলে আমার মনে হয় এখানে অনেক বেশি। তার ফার্স্ট স্টেপই হচ্ছে অ্যালার্জি টেস্ট অবশ্যই, কারণ ওনার স্নান করেই এটা হচ্ছে। হ্যাঁ, মানে এটা একটা স্পেশাল ক্যাটাগরি। হ্যাঁ, ওইটা ফরেন একটা পার্টিকেল ঢুকছে স্নানের সময়, যেটা প্রত্যেকদিনই ঢোকে, হ্যাঁ ওনার অজান্তেই ঢোকে, সেটাকে আগে বার করতে হবে। বেশ, আরো দুজন দর্শক বন্ধু রয়েছেন। কে রয়েছেন বলুন? টিভি সাউন্ড, টিভির আওয়াজ কমিয়ে দিয়ে ফোনে কথা বলুন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন এবার। সোদপুর থেকে বলছি। হ্যাঁ বলুন। আমি ওই 2022-এ করোনা এফেক্টেড হয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, সেই থেকে একটু সমস্যা আছে, একটু শ্বাসকষ্ট সমস্যা আছে। আর আমি বাইক ফাইক চালাতে গেলে বুকে একটু থাকতে হয়, প্লাস্টিক কিংবা কোনো কিছু একটা পিচবোর্ড নিতে হয়। এটা কি সবসময় নিতে হবে? পিচবোর্ড বা প্লাস্টিক নিতে হয় বুকে কেন? আপনার কি ব্যথা হয়? না, ব্যথা না, ঠান্ডা লাগলে সমস্যা হয়। আচ্ছা, মানে উনি এটাকে কভার করে যান আর কি, ঠান্ডা হাওয়াটা। বলছি ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। আসলে উনি যেটা বোঝানোর চেষ্টা করলেন, যেটা বুঝতে পারলাম আমরা, যে উনি বোঝানোর চেষ্টা করলেন বাইক চালানোর সময় যে ঠান্ডা হাওয়াটা, সেটাকে কভার করার জন্য এটা করা হয়। তো সেটা কি সবসময় করবেন, মানে কভার হয়েই কি ওনাকে বেরোতে হবে? না দেখুন, সবার আগে হচ্ছে কি পিচবোর্ড বা এই জাতীয় প্লাস্টিক কিন্তু একদম ইউজ করবেন না, কারণ ওটা কিন্তু আবার অক্সিজেন শর্টেজও হতে পারে, সেক্ষেত্রে আবার সিওপিডির প্রবলেম বেড়ে যেতে পারে। আমি জানি না আপনার ওয়েট কত বা আপনার হাইট কত, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু অক্সিজেন শর্টেজ হতে পারে। তো অতএব সেক্ষেত্রে এমন জিনিসই করবেন যাতে যার মধ্যে দিয়ে হাওয়াটা অন্তত গলে, অর্থাৎ মাস্ক এমনই নেবেন যে মাস্কটাতে ধুলোবালি আটকে যাবে কিন্তু হাওয়াটা যেন না আটকায়, মানে পর্যাপ্ত যেন অক্সিজেনটা যেন যায়। কিন্তু ওই যে মানে আপনারা যখন বাইক চালান যে হাওয়াটা, সেই হাওয়াটা যেন ব্লকেজ থাকে। অর্থাৎ আপনি মাফলারও জড়াতে পারেন বা আপনি মাস্ক দিতে পারেন, হ্যাঁ মাস্কটা সব থেকে ভালো, তাহলে ধুলো বালি সব কিছু কিন্তু আটকে যাবে মাস্কে। এবং প্রপার গলাটা ঢেকে এবং মুখটা ঢেকে যদি আপনি চলেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যাগুলো কম থাকবে। এবং তার সাথে সাথে যেমন ওদিকে কমবে, তেমন ওটাকে সলভ করতে হবে। আপনার যেহেতু ওইখান থেকে সমস্যাটা হচ্ছে, তার জন্য আপনার ইমিউনিটিকে তৈরি করতে হবে। তো ইমিউনিটিকে তৈরি করার জন্য নোভা বলে আমাদের একটা ক্যাপসুলস আছে রেনেটাসের, তো ওটাও আপনি ইউজ করতে পারেন, বা অন্য কোনো ধরনের ইমিউনিটি বর্ধক কোনো সাপ্লিমেন্টসও আপনি নিতে পারেন, যাতে কিনা আপনার ইমিউনিটিটা বাড়ে। কারণ ইমিউনিটি বাড়লে এটা ধীরে ধীরে আপনার যে ব্লাড স্ট্রিম অটোমেটিক্যালি সে ফরেন পার্টিকেলের সাথে লড়বার মানসিকতা পেয়ে যাবে, এবং এটা ধীরে ধীরে তখন কন্ট্রোলে চলে আসবে। দেখুন কোনো কিছু সলভ হয় না, কারণ ট্রিগার করলেই বাড়ে। তো এই সলভ কথাটার মানে হচ্ছে কি কমে যাওয়া, হ্যাঁ এটাকে ধরেই চলবেন। আবার আপনি যদি আবার এই জিনিসটাকে রিপিটেডলি করেন, আবার এটা বাড়বে। তো যার ফলে সলিউশন মানে হচ্ছে কি কন্ট্রোলে রাখা, একদম নরমাল করে দেওয়া। একদম। আরো একজন দর্শক বন্ধু আছেন আমাদের সঙ্গে, বলুন কে রয়েছেন? হ্যাঁ, পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থেকে বলছি। আপনি হ্যাঁ বলুন। বলছি আমার নাকে সবসময় জমায় সর্দি লেগে রয়েছে এবং চেস্টে আমার কফ জমে আছে। আমি ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না আমার। কি ওষুধ খাচ্ছেন? কি ওষুধ খাচ্ছেন বলতে পারবেন? কি ওষুধ খাচ্ছেন বলতে পারবেন? ওই যে কাশির সিরাপ বলছে, আমার কাছে নেই, আমি তো একটু দোকানে আছি। আচ্ছা, ওর দামটা হচ্ছে 140 টাকা লাগে আর কি কাশির সিরাপ। বেশ, মানে এমনি সাধারণ কাশির সিরাপ যেটা বলছেন। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর আর বুকে কোনো কষ্ট হয়? দাম হচ্ছে 140 টাকা, আমি দোকানে হ্যাঁ বেশ, আপনার বুকে কোনো কষ্ট হয়? না, কোনো কষ্ট হয় না আমার। ব্যথা বুকের মাঝখান দিক থেকে কোনো ব্যথা? না। বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখুন। আমরা আর আজকের মতো ফোন নিতে পাচ্ছি না, কারণ আর কয়েকটা মিনিটই হাতে সময় আছে আমাদের, আর কিছুটা আলোচনা এখনো বাকি রয়েছে। সে কারণেই আমরা আজকের মতো আর ফোন নিতে পারছি না। প্লিজ আপনারা আবারও পরের সপ্তাহে রোববার ফোন করবেন। আজকে বেশ কিছু প্রশ্ন আমি স্যারের কাছে রাখবো, সেই উত্তরগুলো শুনুন। এতক্ষণ অনেকেই আপনারা ফোন করেছেন, সকলকে ধন্যবাদ। স্যার, দুটো প্রশ্নের উত্তর যদি দেওয়া যায়। হ্যাঁ, মেন ব্যাপার একজনের তো কথা বললেনই আপনি, এনার কথাটা তো এনেই হচ্ছে গিয়ে যেটা এনার সমস্যা, যেটা উনি বললেন যে ওনার বুকে কফ জমে আছে, সেক্ষেত্রে একটাই কথা হচ্ছে কি ওনাকে গরম জলে স্নান করতে হবে, ঠিক আছে? গরম জলে কিন্তু আপনি স্নান করবেন, এটা মানে সারা জীবন ধরে করে যাবেন। আমি জিজ্ঞেস করিনি ওনার বয়সটা, আমার মনে হলো কথা শুনে যে 50 ঊর্ধ্ব হবে। হ্যাঁ, তো যে কারণে আপনি পুরো গরম জলে স্নান করবেন এবং শীতকালে প্রপার মানে কভার করে থাকবেন যাতে কফটা তৈরি না হয়। এবং সাথে সাথে কারাইউ আপনি কিন্তু ইউজ করতে পারেন। আর যদি শরীরে দুর্বলতা অনুভব করেন, হ্যাঁ, ভিটামিন সি কিন্তু অবশ্যই ইউজ করবেন। ভিটামিন সি সাপ্লিমেন্ট খেলে আপনার কিন্তু শরীরটা আরও বেশি মানে সতেজ বলে মনে হবে। এবং তার সাথে সাথে অবশ্যই যেহেতু কফ রয়েছে তাই গার্গেল করবেন এবং ভ্যাপার নেবেন। এই কাজগুলো দিনে 3 থেকে 4 বার করে করবেন। আপনারা একবার করেন কোনো রেজাল্ট পান না, তখন বলেন যে স্যার এই প্রসেসটা ঠিক নয়। ব্যাপারটা তা না, 3 থেকে 4 বার, যেমন বলছি সকাল বিকেল দুপুর রাত্রির, হ্যাঁ, শোবার আগেও এটা করবেন। কারণ শোবার আগে করলে তখন ওই রাত্রির বেলাতেই মেন কফটা তৈরি হয়। এবং রাত্রিবেলা পারলে একটু গরম জল খেয়ে শোবেন। আচ্ছা স্যার, এতগুলো প্রশ্নের উত্তর দিলেন, অনেক ধন্যবাদ। তবে একটা প্রশ্ন আমার এখনো মানে এক দর্শক বন্ধু করেছিলেন, বোধহয় মায়ের টিভি আছে, তো মেয়েকেও টিভি ওষুধ খাওয়ার কথা বলেছে, মানে এটা কি ছোঁয়াচের ক্ষেত্রে বলেছে? না, বেন ব্যাপারটা হচ্ছে এই ক্ষেত্রে না এরকম ভাবে কথা বলাটা উচিত না। এখন দেখতে হবে যে ওনার সেটা টিভি থাকলেই যে টিভি হবে তার কোনো মানে নেই। দেখতে হবে যে ওর বডিতে ইমিউনিটি কি আছে, ও দুম করে বেকার টিভি ওষুধ কেন খেতে যাবে? হ্যাঁ, তো ওর আগে ইমিউনিটি যদি ঠিকঠাক থাকে তো ওকে অনেকগুলো টেস্টিং করে দেখতে হবে যে ও ঠিক আছে কিনা। যদি ও ঠিক না থাকে দেন তখন চিন্তা ভাবনা করা যাবে, কিন্তু তার আগে কখনোই মানে একজনের হয়েছে বলে আরেকজন আগে থেকে সাপোর্টিভ মেডিসিন শুরু করে দেবে, হ্যাঁ, এটা তো ঠিক না, বিশেষ করে বাচ্চা মেয়ে, এখন একদমই উচিত না। স্যার, সেনাবাহিনীর কথা বলছিলেন আপনারা যে একটা বিশেষ রোগের ক্ষেত্রে তাদের সমস্যা দেখা হ্যাঁ, দিচ্ছে। আমাকে সেই একজন মেজর বলছিলেন হ্যাপো মানে হাই অল্টিটিউড পালমোনারি এডিমা। এক্ষেত্রে হয় কি উপরে থাকার কারণে, হাই অল্টিটিউডে থাকার কারণে সেই সমস্ত সেনাবাহিনীদের অক্সিজেন শর্টেজ এমনিতেই হতে থাকে। আর হাই অল্টিটিউড মানে প্রচণ্ড অল্টিটিউড, মানে প্রচণ্ড উচ্চতায় এরা থাকেন বলে তো অক্সিজেন শর্টেজ এমনিতেই হতে থাকে, এবং যে কারণে তখনই শ্বাসকষ্টটা শুরু হয়। এবং সেই শ্বাসকষ্ট ম্যানেজমেন্টের জন্য মানে সেনাবাহিনীর কিছু জওয়ান আছে যারা অতিরিক্ত উৎসাহ বা উদ্দীপনার সাথে যেহেতু আমাদের দেশকে সুরক্ষা করে আসছে, তাদের এর জন্য অনেক ধন্যবাদ। এবং এই জায়গা থেকে আমার বক্তব্য, দয়া করে ওই পরিস্থিতিতে অ্যালকোহল বা স্মোকিং একদম করবেন না। কারণ আমি বুঝতে পারি যে আপনাদের ওখানকার যে সিচুয়েশন, একা বরফের মধ্যে দাঁড়িয়ে থাকা একটা স্টেন গান হাতে, ইটস টোটালি মানে ইম্পসিবল, আমি স্বীকার করি। কিন্তু তারপরেও আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এক্ষেত্রে আপনাদের জন্য বেসিক্যালি আমার যে কারাইউটা আছে এবং ইমিউজ্যান্ট, এই দুটো যদি আপনারা ইউজ করতে পারেন তাতে দেখবেন আপনাদের যে শ্বাসের যে সমস্যাটা হচ্ছে, এবং শ্বাসের সমস্যাতে আপনারা চলতেও পর্যন্ত পারেন না ওনারা, তো এরকমই হয়। এবং বেশিরভাগ যারা হাই অল্টিটিউডে থাকে, হ্যাঁ, সিয়াচেন গ্লেসিয়ার ফেসিয়ার এই সমস্ত জায়গায় যারা পোস্টিং থাকে তাদের জন্য হ্যাঁ -40 থাকে। এবং এখানে একদম কিন্তু স্মোকিং করবেন না, একদম স্মোকিং করবেন না, অ্যালকোহল নেবেন না। দ্যাট ইজ মাই নিয়ারেস্ট রিকোয়েস্ট। এবং হ্যাপোর থেকে বেরোবার জন্য আমি স্পেশালি বলবো কারাইউ এবং ইমিউজ্যান্ট, এই দুটোকে যদি আপনারা একসাথে নিতে পারেন, আপনাদের হ্যাপোর ক্ষেত্রে যে সমস্যাটা সেটা অনেক কম বলে মনে হবে, অ্যাটলিস্ট 50% কম মনে হবে। সেরে যাবে এটা আমি বলতে পারি না, কারণ ওখানে অক্সিজেন দিতে পারবো না, কিন্তু ওখানে অ্যান্টি অক্সিডেন্ট যেটা আমরা বানিয়েছি সেই অ্যাক্টিভ অক্সিজেনটা কিন্তু ও বডি থেকে ফ্লো করে নিয়ে চলে যাবে আপনার বিভিন্ন জায়গায় সেলে। এটা যেমন আমার যে ইমিউজ্যান্ট অ্যান্টি অক্সিডেন্ট রেনেটাসের যে ইমিউজ্যান্ট, সেটা যেমন অক্সিজেনকে ঠেলে নিয়ে বের করবে, মানে অক্সিজেন সাপোর্ট যেমন দিতে থাকবে, তার সাথে সাথে আপনার কারাইউ কি করবে, যেহেতু এটা অ্যান্টি অ্যালার্জিক এবং অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, এর মধ্যে যেহেতু ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, সেই কারণে যে ধরনের ইনফেকশনসগুলো হবে সেই ইনফেকশনগুলো রিডিউস করতে থাকবে, এবং সাইমেন্টেনিয়াসলি আপনাদের যে ইমিউনিটি সেটা কিন্তু স্ট্রং এবং স্ট্রঙ্গার হতে থাকবে। অনেক ধন্যবাদ, আপনারা এরকমভাবে আরও ভালো থাকুন, সুস্থ থাকুন। স্যার, অনেক ধন্যবাদ আপনাকেও, এত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের সময় দিয়েছেন। ভালো থাকবেন। ডক্টর রাজদীপ দত্ত ছিলেন এতক্ষণ আমাদের সঙ্গে। আপনারাও ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
নমস্কার সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। একদম। আর অবশ্যই প্রত্যেক রোববার দুপুর 2টোয় হ্যালো ডক্টরে নজর থাকুন সুস্থ থাকতে। আপাতত এই পর্যন্তই। দেখতে থাকুন আর প্লাস নিউজ, সবার আগে সবার পাশে।